আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 6 তারিখ 9 মাস 2022 মঙ্গলবার। RRT তো আই মোহাম্মদ আজ্জার খবরলৈ হাজির হলাম। ওনারা আলিকিনরক ইয়া অন্য খবরক কল দিলে 008831224780 নম্বর ইবাত মাঝে হোয়াটসঅ্যাপৰ জৰিয়া জানাই পাৰিবা। ওনারার আওয়াজরে হেফাজত করা যাবে ইনশাআল্লাহ। খবর অসুরখি। বাংলাদেশ বর্মার বর্ডারের এলাকাত আবারও বেশি শোনা যার গোলাগুলির আওয়াজ। টেররিস্ট আলিকিনে বর্মার মুকসুদরে ফুরাগুজ্জিদে হিয়ানের কদার নতিজা জাহের। বাংলাদেশের হুকুমতে বর্মার এম্বাসিরে মাতাইয়রে বর্ডারত ফুড়ে গুলির আওয়াজের বাবতে হুঁশিয়ারি দেওয়ার বাদে দুদিনানিক আওয়াজ বন্তাইলেও আজিয়া 6 তারিখ 9 মাস 2022 বিয়ানে হাত বাজিদে হেলালতি বাংলাদেশের দে বর্মার বর্ডারত আছে দে মানুষ সকলে বেশি গুলির আওয়াজ দে মোটর সেলের আওয়াজ সকল ফোনের বলি হিন্দিল্লা আওয়াজের জরিয়া মানুষ সকল বেশি খৌফের দে ডরত আছে বলি নাইকংসরির এলাকা তুম্বুরুর চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ সদেহি বাইয়ে সহ এলাকাবাসী মানুষ সকলে হয়ে সেদে মোতাবেক খবরত মাঝে লিখে বর্মার দে বাংলাদেশের বর্ডারের এলাকার মাঝে মগবাগিয়ে দে মিলিটারির দরমিয়ানত দিন বদিন মারামারি চলত দে হেডে মিলিটারিয়ে ওতু ফেলেন লিয়রে মারের দে মোটর সেলের দে গুলির আওয়াজ কল বর্ডার এলাকাত আছে দে মাইশর হানতায় বেশি ডরত আছে। ইয়ার আগে 28 তারিখের দিন আর গত 3 তারিখের দিন বাংলাদেশের জমিনত আইরে মোটর সেলের দে গুলির গুলো কল ফুজিয়ে দিয়ে হিয়ানো খবরত জাহের গজ্জেদা আছে। এখন বর্মান মিলিটারিয়ে জিন বর্ডারত আই ফেলাইলে গুড়ি গুলি বাইরা মারের হাজ গড়ি হি লইরে 0 পয়েন্টত আছে দে রোহিঙ্গা কলইতে বর্ডার এলাকার আতরাফাছত আছে দে মানুষ সকলে বেশি ডরর জিন্দিগি গুজারাত দেহিয়ান বাংলাদেশি নিয়োজুক্তি দিন বদিন উড়িয়ে আছে। 9 অক্টোবর 2016 সালত মাঝে টেররিস্ট আলিকিনে আরকানর দুমসো হইতে নাগপুর হইতে তানাশোক সহ 3 নাম জাগাত মাঝে শয়তানি ইয়া নাটক হামলা গজিল দিহিয়ান অনারা বেগুনে জানদে হতা। হিয়ার বাদে 2017 সালের 25 অগস্ট দিন একু দিনে আবারও 25 হইতে 30 জাগাত মাঝে টেররিস্ট আলিকিনে শয়তানি ইয়া নাটক হামলা গজিল দিহিয়ান বর্মার দালাল আতাইয়াজুন জুনাইয়ে তার জবানত জাহের গজি দিহিয়ানো অনরা শূন্যতা আছে। এখন হইবার হতয়ে দেখিবলৈ হইলে 9 অক্টোবর 2016 হইতে 25 অগস্ট 2017 সালের এ মাজর 9 মাসর দরমিয়ানত টেররিস্ট আলিকিনে তাকতরে বাড়াই কুহুয়াতি 25 হইতে 30 জায়গা যদি নাটক হামলা ইয়া শয়তানি গরি ফেজে দইলে 2017 25 অগস্টর বাদলতি আজ পর্যন্ত এদুন রোহিঙ্গা বাংলাদেশের কেমতায়রি পুঁজি বুনি যাওয়ানোর বাদেও টেররিস্ট আলিকিনের কাতলক কলে হনকান জাগাত মাঝে হামলা করে ভেজি দেখেন দিলে আসেনে টেররিস্ট আলিকিনে হেন দিল্লা কেরলাই গড়ি নাফার দেহিয়ান তজরুবা গড়িয়রে বুঝই কলে হইতে সার দেখি বলে হইলে টেররিস্ট আলিকিনের কাতলক কল দেশত মাঝে বর্মাল্লয় এগ্রিমেন্ট গড়ি দিয়ানল্লাই গলিল হেন্দিল্লা তারার মুকসুদ ফুরো হইয়ে দে তারা টার্গেট ফিল আপ হইয়ে দে হিয়ান আল্লাহ বলি তারা তো দেশের ভিতরে আর হন জায়গাত হামলাও করা নফরের শয়তানিও করা নফরের। আর 2017 সালত মাঝে রোহিঙ্গা কল দেশ সারি ফুজি বনানোর বাদে টেররিস্ট আলিকিনের কাতলক কলে ডবলি বেশি করি বিয়ারি করি তারা যার বতে তেতে ডর ফসল লই গিয়ে তারা তাকত আগতবারে বেশি বাড়ি গিয়ে হিয়ার বাদেও তারা হেডে হামলা ইয়া হন শৈতানি নগরণর মকসুদুল দে বর্মাল্য জিয়ান এগ্রিমেন্ট গজিল হিয়ান ফুরো ইয়ে তলাই এ আলিকিন হদ তঞ্জিম ইবা যদি রোহিঙ্গার হক কলা বলি দেশত গলতো বলি 9 অক্টোবর 2016 হইতে 25 অগস্ট 2017 সালের এ 9 মাসের দরমিয়ানত 25-30 জায়গাত হামলা করিবার তাকত জোরে ভেজি দইলে আজ 4-5 বছরের ভিতর আরো বহুত তাকত জোড়ায় কুহুয়াতি 80 হইতে 90 পর্যন্ত ইয়া 100 পর্যন্ত ঘাটির মাঝে তারা হামলা করি পাইতো মগর এই তারা হন হালতর মাঝে হেন্দিল্লা নগরিব তো নগরিব
আৰু কেমত মাজে আছে যে মজলুমসকলৰে চুৰি কৰা, ডাহাতি কৰা, কিডনেপ কৰা, ৰেপ জুলুম কৰা, ধৰি লৈ যাই কতল কৰা এন্দিলে আমাৰ অকল দিন দিন কৰাত আছে দেখি আন আজি এখনৰ নয়া কৰি হওয়া যা দেখেন ন এই টেররিস্ট আলেকেনৰ এন্দিল্লা হাল হালিয়ত ইনৰ উজু চাই এন্দিল্লা দিনের পর দুল্লা করে সাবত কল বেগিন ফাইবা দেবো আজ পর্যন্ত জিনে টেররিস্ট আলেকিনের সাপোর্ট গড়ের ইয়ার টেররিস্ট আলেকিনত সামিল আছে মানুষহীন তোয়ারে আনাডি জাহেল মুনাফেক মূর্খ আর দুনিয়ার মাঝে কিয়া নাই বলি হই বুঝই কলে হইয় রাইয়ের